আমি তাহলে শুরু করছি। চারজন এসছেন দেখতে পাচ্ছি। শুভ সন্ধ্যা, নমস্কার সবাইকে। শুভ নববর্ষের সাদর সম্ভাষণ জানাই। ভালো থাকবেন, সকলে সুস্থ থাকুন। আর টেগোর টকিজের কর্ণধার আমার ভাতৃসম শান্তনু ভট্টাচার্যকে আমার অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আমাকে এখানে আবারও আমন্ত্রণ জানাবার জন্য। আজ আমি নিয়ে এসেছি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের কিছু গানের সম্ভার। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর বললে রবীন্দ্রনাথের সঙ্গে তার ওতপ্রোত একটা সম্পর্ক, রক্তের সম্পর্ক তো ছিলই, তিনি ছিলেন নতুন দাদা। তার জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথের নতুন দাদা এবং দেবেন্দ্রনাথ ঠাকুরের পঞ্চম পুত্র। তার জন্ম হয় 1256 বঙ্গাব্দ 22শে বৈশাখ, ইংরেজির 1849 সালে, অর্থাৎ রবীন্দ্রনাথের থেকে 12 বছরের বড় ছিলেন। এবং রবীন্দ্রনাথের জীবনে রবীন্দ্রনাথ হয়ে ওঠার বা রবীন্দ্র প্রতিভার বিকাশে তার অবদান অনস্বীকার্য। তিনি কখনোই নিজেকে সম্পূর্ণভাবে উদ্ঘাটিত করেননি, তার কোনো সদর্থক মূল্যায়নও হয়নি। সাহিত্য, সংস্কৃতি, সামাজিক সংগঠনে, চিত্রকলায়, নাট্যচর্চায় তার অবদান কিন্তু কম ছিল না, অসামান্য। আর সঙ্গীত রচনা, আকার মাত্রিক স্বরলিপি প্রবর্তন করার ক্ষেত্রে তার দান অশেষ। সঙ্গীত নিয়ে বহুল পরীক্ষা নিরীক্ষা করেছেন। রবীন্দ্রনাথের সাহিত্য, গান, চিত্ররচনার প্রধান উৎসাহদাতা, প্রেরণাদাতা, আশ্রয়স্থল ছিলেন রবীন্দ্রনাথের এই নতুন দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের বাল্মীকি প্রতিভা রচনার প্রেরণায় সুরসংযোজনে, জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে বিদ্বজ্জন সমাগম উপস্থাপনে তিনিই ছিলেন প্রধান উদ্যমী। রবীন্দ্রনাথ জোড়াসাঁকোয় মাঘোৎসবের দায়িত্ব গ্রহণের আগে তা পালন করেছিলেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। পরবর্তীকালে রবীন্দ্রনাথের রচনা হিসেবে চিহ্নিত বেশ কিছু গান জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের নাটকে ব্যবহৃত হয়েছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর রচিত সরোজিনী নাটক। রবীন্দ্রনাথের রচনা, জ্যোতিরিন্দ্রনাথের সুরে ছিল জল জল চিতার দ্বিগুণ দ্বিগুণ গানটি। জ্যোতিরিন্দ্রনাথই একমাত্র সুরকার যার সুরে কথা বসিয়ে রবীন্দ্রনাথ গান রচনা করেছিলেন, এই জল জল চিতার দ্বিগুণ দ্বিগুণ। এরপরে আসি যেটা বিশেষভাবে উল্লেখনীয়, ব্রাহ্ম সমাজে ব্রহ্ম উপাসনার প্রয়োজনে ব্রহ্মসঙ্গীত রচনার যখন সময় হলো, সেই ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান অসামান্য ছিল। সেক্ষেত্রে কিন্তু বিশেষ উদ্যোগী ছিলেন জ্যোতিরিন্দ্রনাথ। বহু বৈচিত্র্যপূর্ণ ব্রহ্মসঙ্গীত তিনি রচনা করেন, সুরে, তালে, ভাষায় সেগুলো অনবদ্য। আর আমি এই তার ব্রহ্মসঙ্গীত ছাড়াও তার কিছু প্রেমের গান, কিছু প্রকৃতির গান আমি পরিবেশন করব আজ। এখন যে গানটি পরিবেশন করব সেটিতে মাদ্রাজি ভজনের সুর অনুসৃত হয়েছে এবং তালফেরতা। এখানে সুর আর লয়ের বৈচিত্র্য দেখার মতন। প্রণমামি অনাদি অনন্ত সনাতন পুরুষ, প্রণমামি
অজর অভয় অবিনাশী ভব জলধি তরুণ শরণ অতি পবিত্র শুভ নিধান অজর অভয় অবিনাশী সুর নর বন্দন জগচিত রঞ্জন ভব ভয় ভঞ্জন বিতর কৃপা সুর নর বন্দন জগচিত রঞ্জন ভব ভয় ভঞ্জন বিতর কৃপা দীননাথ করুণাময় সুন্দর দীননাথ করুণাময় সুন্দর প্রেম সিন্ধু মধুময় নাহি উপমা প্রেম সিন্ধু মধুময় নাহি উপমা নাম রূপ গুণ অতীত চিন্ময় অন্তরে তোমার আসন প্রণমামে অনাদি অনন্ত সনাতন পুরুষ প্রণমামে এরপরে আসছি যে গানে তার আগে বলে নিই বোম্বাই আমেদাবাদ থাকাকালীন জ্যোতিরিন্দ্রনাথ ওস্তাদের কাছে সেতার শিখে সেই সেতারের গতের প্রভাব লক্ষিত হয় আমার পরবর্তী গানটিতে। এই গানটি কাফি রাগে আর ত্রিতালে নিবদ্ধ, চলনটি ভারী সুন্দর। আচ্ছা, এখানে এসছে শাশ্বতী, এসছে সাধন, এসছে শর্মিষ্ঠা, জিনা, নন্দিনী, রিনা, ক্ষিপ্রা, অরুণ মৈত্র, বন্দনা, অলোক কুণ্ডু। বাহ, খুব ভালো লাগছে। সবাই থাকুন সাথে, আমি উৎসাহিত বোধ করছি। জানি তুমি মঙ্গল জানি তুমি মঙ্গল জানি তুমি মঙ্গল জানি তুমি মঙ্গল প্রতি পলকে পাই পরিচয়, সুখে রাখো দুঃখে রাখো যে বিধান হয়, কিছুতে নাহি ভয়। জানি তুমি মঙ্গল জানি তুমি মঙ্গল আর যাই করো প্রভু মোরে ত্যাজিবে না কভু, আর যাই করো প্রভু মোরে ত্যাজিবে না কভু। এ মোর ভরসা, এসো প্রভু এসো প্রভু, হৃদয় মাঝে হবে শুভ নিশ্চয়। জানি তুমি মঙ্গল জানি তুমি মঙ্গল জানি তুমি মঙ্গল জানি তুমি মঙ্গল সুখে রাখো দুঃখে রাখো যে বিধান হয়, কিছুতে নাহি ভয়। জানি তুমি মঙ্গল। এরপরের গানটি
এটা একটু টপ্পা অঙ্গে, এরপরে ব্রহ্মসঙ্গীতই ইমন রাগে। আচ্ছা, এরপরে আসছি, এত ভালো ভালো ব্রহ্মসঙ্গীত আছে না। এখনকার যে গানটি, এটি তারানা সুরে নির্মিত একটি ব্রহ্মসঙ্গীত, নটমল্লার রাগে, কাওয়ালি তালে আধারিত। গানটি শুনলেই রবীন্দ্রনাথের তারানা সুরে রচিত সুখহীন নিশিদিন পরাধীন হয়ে গানটির কথা আপনাদের অবশ্যই মনে পড়বে। এই গানটিরও চলন একটু অন্য রকমের, তালটা আপাত দৃষ্টিতে হয়তো কঠিন মনে হতে পারে। কতদিন গতিহীন প্রতিদিন ভাবে রহিব, হে নাথ দেখাও তব আলো মম জীবন পথে, আর কিছু চাহে না, চাহে শুধু তুমি থাকো সাথে। কতদিন গতিহীন প্রতিদিন ভাবে রহিব, হে নাথ দেখাও তব আলো মম জীবন পথে, আর কিছু চাহে না, চাহে শুধু তুমি থাকো সাথে। কতদিন গতিহীন প্রতিদিন ভাবে বার বার মনে করি চলি তব
ফিরায় কাহতে নাথ ব্যথা দিলে যদি প্রাণ জাগে বজ্র তব স্নেহ আশীর্বাদ বলি লইব মাথে কতদিন গতিহীন প্রতিদিন ভাবে রহিব হে নাথ দেখাও তব আলো মম জীবন পথে আর কিছু চাহি না চাহি শুধু তুমি থাকো সাথে কতদিন গতিহীন প্রতিদিন ভাবে। কি সুন্দর না এই চলনটা। এখন দেশমল্লার রাগে ঝাঁপতালে রচিত একটি ব্রহ্মসঙ্গীত। এখানে লক্ষণীয় যে গানটিতে হরির উল্লেখ রয়েছে। ব্রাহ্মরা তো সাধারণত সাকারবাদী। আমার যেটা গবেষণার বিষয় ছিল, প্রথম দিকে কিন্তু তারা নিরাকারবাদী ছিলেন, পরে আস্তে আস্তে কিন্তু ব্রহ্মর উপাসনা কিন্তু সাকারে পরিণত হয়। রামমোহন রায়ের সময় গানে যেমন নিরাকার ব্রহ্মের কথা রয়েছে, পরবর্তী সময় ধীরে ধীরে এই নিরাকারবাদ থেকে সাকারবাদের একটা আগমন ঘটে। এটিও তেমনই। সংসার জলধি মাঝে তুমি হে তোরে তোমাবিনে কেমনে এভাবে জীবন ধরে সংসার জলধি মাঝে তুমি হে তোরে তোমাবিনে কেমনে। তব মুখ পানে চায় আধারে আলোক পায়। তব মুখ পানে চায় আধারে আলোক পায়। নিমেষে হৃদয় তাপ সব আসরে হরি তোমাবিনে কেমনে এভাবে জীবন ধরে সংসার জলধি মাঝে তুমি হে তোরে হরি তোমাবিনে কেমনে এভাবে জীবন ধরে। সৌরভ এসে গেছে, সাগরময় আছে, বাহ খুব ভালো লাগছে। এরপরে একটি টপ্পাঙ্গের ব্রহ্মসঙ্গীত শোনাচ্ছি, যেটি কাফি রাগে আধারিত। রবীন্দ্রনাথ যে তার নতুন দাদা যতীন্দ্রনাথের সঙ্গীতের দ্বারা কতখানি অনুপ্রাণিত হয়েছিলেন, প্রভাবিত হয়েছিলেন, পরবর্তী গানটা শুনলেই বুঝতে পারবেন। রবীন্দ্রনাথের এ পরবাসে রবেকে গানটি রচিত হয়েছিল। এই গানটি শোনার পরই মনে হয় আমার।
এখনকার গানটি মিশ্র বেহাগে রচিত, এটা একটু ব্রহ্মসঙ্গীত, ঝাপতালে। অজানন্দে প্রেম চন্দ্রে নেহার হৃদি গগন মাঝে, হৃদি গগন মাঝে অরবে তল সকল আজানন্দে প্রেম চন্দ্রে নেহার হৃদি গগন মাঝে, হৃদি গগন মাঝে বড় জীবন সফল আজানন্দে প্রেম চন্দ্রে নেহার। পানু হৃদয় ভরি পড়েছে ঝরে অমিয়া, পানু হৃদয় ভরি পড়েছে ঝরে অমিয়া, নূতন প্রাণে পাইবে নূতন মল আজানন্দে প্রেম চন্দ্রে। শিশুধা লাগে কত ঋষি যোগী, শিশুধা লাগে কত ঋষি যোগী, বিষয়ে বিরাগে রহে যোগাসনে অটল রস পাইলে সাধ না থাকে অপর সাধ, রস পাইলে সাধ না থাকে অপর সাধ, দূর হয় রে বিষাদ উথলে প্রেম নির্মল আজানন্দে প্রেম চন্দ্রে নেহার হৃদি গগন মাঝে, হৃদি গগন মাঝে বড় জীবন সফল আজ আনন্দে প্রেম চন্দ্রে নেহার। এরপরের গানটি একটি বসন্তের অনুষঙ্গে পূজারি গান, সাহানার আগে চিতালে নিবদ্ধ। এটি একটি ভাঙা গান, ফুল রহি কালিয়া থেকে অনুপ্রাণিত হয়ে রচিত। রবীন্দ্রনাথও এই গান থেকে একটি গান রচনা করেন। এখন যে গানটি গাইছে সেটি শুনলেই আপনারা বুঝতে পারবেন। দশ দিশে কি বাজি মধুময়, দশ দিশে কি বাজি মধুময়, হৃদয় নাথের হৃদয়ে ফিরিয়া, দশ দিশে কি বাজি মধুময়, দশ দিশে কি বাজি মধুময়, সুবিমল পরশে হরষে মাতে বিহঙ্গ
আচ্ছা, আমি কেন আজ বললাম, আজও বললাম না, যদিও নোটেশনে হসন্ত নেই, আজও কেন, আজও বুঝে আইলো প্রিয়তম বললে কি মনে হয়? মনে হয় যে প্রতিদিনই আসছেন, আজও এসেছেন। হ্যাঁ, সেই জন্য তখন তো উচ্ছ্বাসটা বেশি হয় না। তা সেই জন্য আমি নিজে থেকে একটু মানে ভাবনা চিন্তা করি, ওটা সবসময় করি, আজ বুঝিয়ে আইলো প্রিয়তম। সেই জন্য আনন্দটা যেন দুগুণ চৌগুণ হয়ে যাচ্ছে। আচ্ছা, এবারে যতীন্দ্রনাথের অন্য ধরনের গান পরিবেশন করছি। একদিন যতীন্দ্রনাথ প্রস্তাব করলেন, সেকেলে ধরনের বসন্ত উৎসব করলে কেমন হয়। সন্ধ্যায় নানা রঙের আলোয় সাজানো হলো বাগান, আবির, পিচকারি, গান বাজনা ইত্যাদি দিয়ে শুরু হলো বসন্ত উৎসবে। আমি একটি গান এরকমই গাইছি। এই গানটি মুম্বাইয়ের প্রাদেশিক সুরে রচিত। এটাতে আছে মুম্বাইয়ের গানটা হচ্ছে মন্দং মন্দং বায়ু বিচলতি নীরে শীতে স্বচ্ছ নিবহতি, এরকম। তো আমি এরকম ধীরে ধীরে বায়ু বহিতেছে রঙ্গে ভঙ্গে তরঙ্গে নাচিতেছে রঞ্জিছে গুনগুন ভ্রমর ফুলে সুন্দর মধুরিত আইল রে। ধীরে ধীরে বায়ু বহিতেছে রঙ্গে ভঙ্গে তরঙ্গে নাচিতেছে গুঞ্জিছে গুনগুন ভ্রমর ফুলে সুন্দর মধুরিত আইল রে। চন্দ্র কিরণে দেখো প্লাবিল রে, আজ বিশ্ব জগৎ সুখে ভাসিল রে। প্রেম হৃদয় মাঝে জাগিল রে, সুন্দর মধুরিত আইল রে। ধীরে ধীরে বায়ু বহিতেছে রঙ্গে ভঙ্গে তরঙ্গে নাচিতেছে গুঞ্জিছে গুনগুন ভ্রমর ফুলে সুন্দর মধুরিত আইল রে। চ্যুত মুকুল নব হেরিয়া পিক সব ললিত মধুর স্বরে গাইছে রে। চ্যুত মুকুল নব হেরিয়া পিক সব ললিত মধুর স্বরে গাইছে রে। লতিকা তরু তনু আশিষ্টা বিয়োগী প্রিয় রব আকৃষ্টা। লতিকা তরু তনু আশিষ্টা বিয়োগী প্রিয় রব আকৃষ্টা। বিশ্ব আজি যেন স্বপ্নে নিমগ্ন আপন প্রিয়জনে ভাবিছে রে। চারিদিকে শোভা নব প্রকৃতির উৎসব সুন্দর মধুরিত আইল রে। ধীরে ধীরে বায়ু বহিতেছে রঙ্গে ভঙ্গে তরঙ্গে নাচিতেছে গুঞ্জিছে গুনগুন ভ্রমর ফুলে সুন্দর মধুরিত আইল রে। আচ্ছা, এবার একটু প্রেমের গান হয়ে যাক। আচ্ছা, শিপ্রা গুপ্তা একটা প্রশ্ন লিখেছেন, প্রশ্নগুলো একটু পরে দেখব, প্রশ্ন দেখে পরে উত্তর দেবো তাকে আমি, ঠিক আছে? যদি উত্তর দেওয়ার মতন হয়, ঠিক আছে। এটি একটি প্রেমের গান, বারোয়া পিলুর আগে ঝাপতালে। চুরি করিল মধুর কটাক্ষে, সে যে মন চুরি করিল মধুর কটাক্ষে।
এরপরে দ্বিতীয় প্রেমের গানটি হচ্ছে ভৈরব রাগে কাওয়ালি তালে। কই এলো সে আর কই এলো, কই এলো সে আর কই এলো। ওই দেখো পূর্ব গগনে তরুণ অরুণ কিরণ ছে, বিহঙ্গম কুঞ্জে কুঞ্জে গায় চলো সখী চলো। কই এলো সে আর কই এলো, কই এলো সে আর কই এলো। একে একে সব তারা নিভেল, ও ম্লান শশী অস্তে গেল। কই সে এলো সাধের মালা শুকালো শুকালো। কই এলো সে আর কই এলো। ওই দেখো পূর্ব গগনে তরুণ অরুণ কিরণ ছে, বিহঙ্গম কুঞ্জে কুঞ্জে গায় চলো সখী চলো। কই এলো সে আর কই এলো। বন্দনা সেনগুপ্ত, শিপ্রা গুপ্ত আছেন, বা রিঙ্কু আছে। আচ্ছা, এবারে যে গানটি গাইব সেটিও প্রেমের গান, সিন্ধু রাগে একতালে আধারিত। এই গানটির অনুপ্রেরণাতেও রবীন্দ্রনাথ একটি গান রচনা করেন। আমি গাই, তারপরে আপনারা বলবেন কোন গান। আমি যাই যাই আর ফিরে ফিরে চাই, যাই যাই করে আসে। আমি যাই যাই আর ফিরে ফিরে চাই, যাই যাই করে আসে। বাঁশি যে সর্বনাশে, ওই বাঁশি যে সর্বনাশে। আমি যাই যাই আর ফিরে ফিরে চাই, যাই যাই করে আসে। বাজায় না শ্যাম বাজায় না, প্রাণ হয় উদাসে। বাজায় না শ্যাম বাজায় না, প্রাণ হয় উদাসে। মনে হয় যেন ত্যাজি গৃহ জন, মনে হয় যেন ত্যাজি গৃহ জন। হয়ে থাকে পাবদাসে। আমি যাই যাই আর ফিরে ফিরে চাই, যাই যাই করে আসে। আমি যাই যাই আর ফিরে ফিরে চাই। কোন গানটি মনে পড়লো? ওলি বার বার ফিরে যায়, ওলি বার বার ফিরে আসে। ওলি বার বার ফিরে যায়। আচ্ছা, এবার একটু বসন্তের গানে আসি।
বসন্তের পরিবেশেরই গান, ভূপালী রাগে কাওয়ালি তালে। যতীন্দ্রনাথ ঠাকুর বহু গানে কাওয়ালি তালের প্রয়োগ করেছেন। আহাকে চাঁদিনের রাত হেরলো সখী, আহাকে চাঁদিনের রাত হেরলো, আকাশ প্লাবিল ভাসিল রে বিমল চন্দ্র করে, আনন্দ উথলিল বিহঙ্গেরা জাগিল ভাবে প্রভাত। ওই বুঝি বাজে বাঁশি আসে শ্যাম চাঁদ, আহাকে চাঁদিনের রাত হেরলো সখী, আহাকে চাঁদিনের রাত হেরলো, আকাশ প্লাবিল ভাসিল রে বিমল চন্দ্র করে, আনন্দ উথলিল বিহঙ্গেরা জাগিল ভাবে প্রভাত। ওই বুঝি বাজে বাঁশি আসে শ্যাম চাঁদ, আহাকে চাঁদিনের রাত হেরলো। সব সখী মিলে এক তানে গাউলো মঙ্গল গান, সব সখী মিলে এক তানে গাউলো মঙ্গল গান। অনিল হিল্লোলে মিশিবে সে তান, অনিল হিল্লোলে মিশিবে সে তান, বাঁশির সাথ আহাকে চাঁদিনের রাত হেরলো সখী, আহাকে চাঁদিনের রাত হেরলো, আকাশ প্লাবিল ভাসিল রে বিমল চন্দ্র করে, আনন্দ উথলিল বিহঙ্গেরা জাগিল ভাবে প্রভাত। ওই বুঝি বাজে বাঁশি আসে শ্যাম চাঁদ, আহাকে চাঁদিনের রাত হেরলো সখী, আহাকে চাঁদিনের রাত। এরপরে গানটিও বসন্তের, বসন্ত বাহার রাগে ঝিমাতে তালায়। সব সখী মিলে গাও রে, সব সখী মিলে গাও রে, গাও রে সবে এই বিলাস অলস সরস বসন্তে, মধুরে বাঁশরি মধুর বাজে, সব সখী মিলে গাও রে, ধরে তান বিহঙ্গ সবে কত ললিত বিচিত্র স্বরে, ধরে তান বিহঙ্গ সবে কত ললিত বিচিত্র স্বরে, সব সখী মিলে গাও রে, সব সখী। দেখো পিকো কুলো আকুল কুঞ্জে কুঞ্জে, কুহু কুহু মুহু মুহু কুহরে, পাপিয়া
খুলে গাও রে সব সুখী মিলে গাও রে সবে বিলাস অলস সরস বসন্তে মধুরে বাসরে মধুর বাজে সব সুখী মিলে গাও রে। এরপরে আবার একটু ব্রহ্মসঙ্গীতে আসি। মোহের ছলনা হায় রে মোহের ছলনা হায় রে মারো মারো তাই সুখ ভ্রমে দুঃখ পায় মারো মারো তাই সুখ ভ্রমে দুঃখ পায় তবু হলো না কেন চেতনা হায় রে কি এ মনের ছলনা হায় ঘোর তরঙ্গে পড়ে ডুবিল ডুবিল জীবন তরি ঘোর তরঙ্গে পড়ে ডুবিল ডুবিল জীবন তরি তার প্রভু অকুল কাণ্ডারে তার প্রভু অকুল কাণ্ডারে চারিদিকে রয়েছে আধারে চারিদিকে মোহন রয়েছে আধারে প্রভু হে কাতরে করো করুণা হায় রে কি এ মোহের ছলনা হায় রে কি এ মোহের ছলনা হায় শান্তনু আছে, শান্তনু দত্ত, মনিকা। এরপরের গানটি, এটি আমার শেষ নিবেদন। গানটি দেওনাট রাগে তালফেরতাল, ত্রিতাল আছে আর ঝাঁপতাল আছে। ধন্য তুমি ধন্য ভব জলধি তারণ তুমি ব্রহ্ম ধন্য তুমি ধন্য ত্রিভুবন বরেণ্য অখিল শরণ্য
খণ্ডন পুরুষোত্তম, তুমি অন্তরতম জীবের জীবন তাপিত চিত বিশ্রাম। হৃদি রঞ্জন দুঃখ ভঞ্জন ভব খণ্ডন পুরুষোত্তম, তুমি অন্তরতম জীবের জীবন তাপিত চিত বিশ্রাম। তুমি পিতা, তুমি মাতা, তুমি পাতা, তুমি ত্রাতা, তুমি সখা, তুমি গুরু, তুমি শুভ দাতা। ভাষা আকুল বর্ণিবার নাহি পায় কথা, যুগ যুগান্তর ধরে কত গুণে কত মুনি কত ঋষি তোমার মহিমা বাখানে রচিল, কত ছন্দ কত মন্ত্র কত গান, তবু তো নারিল বর্ণিতে স্বরূপ তোমার। তুমি বাক্য মনের অগম, ধন্য আজকে আমার অনুষ্ঠান শেষ করছি। সকলকে শুভরাত্রি জানাই। সকলে ভালো থাকবেন। শান্তনুবাবুকে আমার অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ আরও একবার। খুব ভালো লাগে টেকো টকিসে আসতে, মনের মতন শ্রোতা পাই। আপনারা সকলে ভালো থাকবেন। শুভরাত্রি, নমস্কার।